আপনারা দেখতে পাচ্ছেন রোজিনাস ক্লাবের একজন গোলুমলু ফলোয়ার বা গোলুমলু শিকারী দেখতে পাচ্ছেন, উনি মাছ দেখাচ্ছেন। অবশ্যই রোজিনাস ক্লাব ফলো করে এবং রোজিনাস ক্লাবকে আমাকে দেখতে পেলেই ওনার ভিডিও করতে আমারও খুব ইচ্ছা যায়। খুব ক্ষুদ্র খুদে ফলোয়ার, গোলুমলু ফলোয়ার। এটি হচ্ছে চন্দননগর সুরের পুকুর। রোজিনাস ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। rozinasclub.com এর মাধ্যমে আপনারা ফিশিং ইকুইপমেন্ট অনলাইন পারচেস করতে পারেন। আমরা জানি চন্দননগর সুরের পুকুর বেশ কিছুদিন চলছে, কম বেশি মাছ খাচ্ছে। শনি রবি সপ্তাহে এই দুদিন চলছে, সপ্তাহে এই দুদিনই চলছে, এছাড়া অন্যান্য দিনগুলো চলছে না। আজকে শনিবার চলেছে, আবার আগামীকাল রবিবার চলবে। আজকে আমি যখন গিয়েছিলাম তখন বৈকালবেলা কম বেশি 4টে বাজে। শিকারী বন্ধুরা মাছ ধরে খুব খুশি, অবশ্যই খুশি মানে মাছ পেয়েছে। তবে পূর্ব পশ্চিম পাড় দুপারে শীতের মধ্যে পূর্ব পাড়ে শিকারী বন্ধুরা বেশি খুশি। পশ্চিম পাড়ে যখন গেছি তখন তারাই বলছে আপনি পূর্ব পাড়ে চলে যান, পূর্ব পাড়ে খুব ভালো মাছ খেয়েছে। আগামী দিনে কবে কোথায় কি মাছ খাবে, খাবে কি খাবে না তা আমি বলতে পারবো না। তবে আজকে এই পুকুরে ভালো মাছ খেয়েছে, শিকারী বন্ধুরা মাছ ধরে আনন্দ পেয়েছেন। সেই সমস্ত কিছু নেটের দৃশ্য এবং কিছু আনন্দের মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর সঙ্গে শেয়ার করছি ওনাদের কন্ট্যাক্ট ডিটেল। তবে আবারও বলছি, আগামী দিনে কীরকম কি মাছ খাবে সেটা আমি বলতে পারবো না। মাছ খাওয়া না খাওয়া কোনোটাই আমার ওপর ডিপেন্ড করে না। যদি মাছ খায় অবশ্যই ভালো লাগবে। আজকে ছোট বড় বিভিন্ন ধরনের মাছ উঠেছিল, পাল্লার মাছও উঠেছিল, সমস্তটাই আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। এবং আমি একটি সিট এখানে বুক করিয়ে দিয়েছিলাম বা করেছিলাম, সেই শিকারী বন্ধুরাও এসে মাছ পেয়েছে, সেটা দেখেও আমার খুব ভালো লাগলো। যদিও সেই শিকারী বন্ধুদের নেটের মাছ অলরেডি আমি নিয়েও চলে এসেছি কিছু। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আমি আপাতত বিদায় নিচ্ছি, পরের ভিডিওয় আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ। ঠিক আছে, নামিয়ে দিন। ওইখানে নীলুদা আছে। হ্যাঁ হয়েছে মাত্র, টেনে দিন তাহলে। টেনে দিন তো একটু। ওপারে ভালো মাছ, বিগত 3 দিন ধরে ওপারে খুব ভালো মাছ খাচ্ছে। ঠিক আছে, নামিয়ে দিন, নামিয়ে দিন। হয়েছে হয়েছে, ঠিক আছে। বাবা মাছ পেয়েছে, হ্যাঁ সব মাছ খেয়েছে। হ্যাঁ হ্যাঁ কালকে হ্যাঁ ছেড়েছি ভিডিও। বাহ, ও একটা পাল্লা আছে এখন, এবার বড়গুলো একটা দুটো খাচ্ছে। ঠিক আছে, নামিয়ে দিন। রোজ ও কি ঘোরাও ঘোরাও করছে কে? ও মাছ আছে, মাছও তো আছে। যাক, সবাই মাছ পেয়েছে। মাছ আছে নেই না আছে? দেখে কেটে না, নেই নেই নেই, ও লাট ফাটেনি বলে মাছটা, নালে হতো। ডিঙিয়ে যাওয়াটা ঠিক যুদ্ধের হবে না বাবা। 3 রকম ভাবে টোপ মেঘেছে পিন্টুদা। তোমার খবর কি দেখে? পুকুরে পড়িনি, ডাঙাতেই। বাহ, ঠিক আছে ঠিক আছে, বোঝা গেছে, অসুবিধা নেই, নামিয়ে দিন, ওটাই যথেষ্ট। বাহ, একটা মাছ পচে গেছে মনে হচ্ছে, নামিয়ে দিন। হ্যাঁ
কারণ পচা গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, একটা মরে পচে গেছে। ও মুখে দেখতে পাচ্ছেন মুখ ফেটে গিয়েছিল বড়শি লেগে। এদিকে এদিকে বাহ, একদম বা এর নেটের সাইজগুলো এগুলো ভালো। ঠিক আছে। ও ও না, কদিন ম্যাক্সিমাম পুকুরগুলোই কম বেশি খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো করে নিয়েছি ভিডিও। ওয়েদারটা শান্ত। হ্যাঁ, না না ঠিক আছে, একটু পরে করুন। আমি একজনের মুখ গার্ড হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক হলো। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ